হেল্পলাইনে আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে গান অ্যাড করতে পারি। এজন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুক অফিশিয়াল অ্যাপে, এরপর আমরা আমাদের প্রোফাইলে চলে যাব, এরপর একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন, এই অপশনগুলো বাম থেকে ডানে স্ক্রল করবেন, দেখবেন মিউজিক লেখা এটা পাবেন, এটাতে ক্লিক করে নেবেন। এরপর ডান সাইডে উপরে প্লাস বাটন, এটাতে ক্লিক করবেন। এখানে আপনার পছন্দ অনুযায়ী গান খুঁজে নেবেন, অথবা আপনার যদি টাইটেল জানা থাকে এখান থেকে সার্চ করে খুঁজে বের করতে পারেন। এ পাশের বাটন গুলো দিয়ে আপনি শুনতে পারেন। পছন্দের গানটি টাইটেল দিয়ে সার্চ করবেন, তারপরে পেয়ে গেলে সেই গানটার টাইটেলে একটা ক্লিক করবেন। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এটা আমাদের ফেভারিট লিস্টে চলে গেল। একটু পরেই দেখিয়ে দিচ্ছি, আমি আরেকটা দিচ্ছি, দুইটা হয়ে গেছে। এখন আমরা একটু ব্যাকে যাব। ব্যাকে গিয়ে আবার মিউজিক অপশনে ক্লিক করবেন, অর্থাৎ রিলোড দিলেই আপনার ফেভারিট লিস্টের যে গানগুলো সিলেক্ট করেছেন সবগুলো এখানে থাকবে। এখান থেকে আপনারা এই থ্রি ডট, প্রত্যেকটা গানের টাইটেলের ডান পাশে থাকবে থ্রি ডটে ক্লিক করবেন। একসঙ্গে একটি গানই অ্যাড করে রাখতে পারবেন, যেটা অ্যাড করতে চান এখানে পিন টু প্রোফাইল এটাতে ক্লিক করে দেবেন। অ্যাড হয়ে গেছে, একটু আমরা দেখে আসি। প্রোফাইলে গানটা এভাবে দেখা যাবে, এখানে আপনার প্রোফাইল ভিজিটররা এই গানটা শুনতে পারবে, আপনিও শুনতে পারবেন ইচ্ছা করলে একটা ক্লিক করলেই। আর এখানে থ্রি ডট আছে, এটাতে ক্লিক করলে তিনটি অপশন পাবেন, গানটি রিপ্লেস করতে পারবেন, তারপর এটা আছে আনপিন ফ্রম প্রোফাইল, অর্থাৎ আপনার প্রোফাইল থেকে এটা আনপিন হয়ে যাবে, তারপর আছে ডিলিট সং ফ্রম প্রোফাইল, আপনি এই গানটা প্রোফাইল থেকে ডিলিট করে দিতে পারবেন। রিপ্লেস সং এটাতে ক্লিক করলে আপনি সহজেই গানটা পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।